ছি, এই বুড়িয়া বেটার মুখ থেকে এখনো লাভা পড়ছে। আমার হাতটাকে যে কি করে বের করি, এই ক্যারিটাকে ফুলিয়ে আমার হাতটাকে বের করে নি, না হয়তো ঘুম ভেঙে যাবে। উফ বাবা, আমার হাতে তো ব্যথা হয়ে গেল। যা এবার তাড়াতাড়ি পায়ে নেল পালিশ পরিয়ে দিই, না হলে যদি ঘুম থেকে উঠে দেখে আর পাতে নেল পালিশ নেই তাহলে তো অনেক চিল্লাচিল্লি করবে। আর ওর পায়ে অনেক টুংরাও লেগে আছে, সুন্দর করে ক্লিন করে দিই। আমার হাজবেন্ড আবার মেয়েদের মতো, যদি পায়ে নেল পালিশ না থাকে আর পা যদি নোংরা হয়ে থাকে তাহলে তো আমার উপরে অনেক চিল্লাচিল্লি করে। তাই জন্য তো আমি ঘুম থেকে উঠে আগে রোজ রোজ ওই পায়ে নেল পালিশ পরিয়ে দিই, যাতে ও ঘুম থেকে উঠে না কিছু বলতে পারে। এবারে দাঁড়টাকে নিয়ে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। আরে দাঁড়টা তো স্নান কমে গেছে, তাড়াতাড়ি স্নান করে নি। আরে কিসের আওয়াজ হচ্ছে, যাই গিয়ে দেখি তো। আরে ইয়ে কি, ও দাঁড়িয়ে কি করছে, তাদের লুকিয়ে যায়। এবার তাড়াতাড়ি করে চাবি দরজাটা খুলি। ওয়াও, কতগুলো পার্সেল। এবারে পার্সেলগুলোকে একটা একটা করে সব ঘরের ভিতর ভরে দিই। ও তো আজকে নাকটাই ঘুমাচ্ছে, এই সুযোগে আমি সব পার্সেলগুলো আনবক্সিং করে নিব, ও তো কিছু টেরই পাবে না।